হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন যেটা বাংলাদেশ রেলওয়েতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। বাংলাদেশ রেলওয়েতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা নিয়ে আজকের এই ভিডিও। অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন নোটিশ বোর্ডে বাংলাদেশ রেলওয়ে বুকিং সহকারী গ্রেড 2 পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিটা নিয়ে আজকের এই ভিডিও। অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। সাধারণত এইচএসসি পাশেই আবেদন করতে পারবে, অর্থাৎ যারা এইচএসসি অর্থাৎ ইন্টার পাস করছে তারাই আবেদন করতে পারবে। তো আবেদন করতে পারবে সকল জেলার প্রার্থী। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল খুঁটিনাটি বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। তো আমাদের চ্যানেলে সাধারণত জব রিলেটেড সকল ভিডিও আপলোড করা হয়ে থাকে, সরকারি বেসরকারি এনজিও ডিফেন্স, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি। তো আপনাদেরকে আমাদের চ্যানেল পেজে নিয়ে গিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আমাদের চ্যানেলে সাধারণত কেমন ক্যাটাগরির ভিডিও আপলোড করা হয়ে থাকে। সাধারণত আমাদের চ্যানেলে সাধারণত সরকারি বেসরকারি এনজিও ডিফেন্স, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি ভিডিওর মাধ্যমে তুলে ধরা হয়ে থাকে। তো দেখতে পারছেন আমাদের চ্যানেলে প্রতিনিয়ত ভিডিও আর কি আপলোড করে আসছে। তো দেখতে পারছেন প্রত্যেকটা আর কি ক্যাটাগরির হচ্ছে আর কি ভিডিও। তো তারপরে দেখতে পারছেন আমাদের চ্যানেলের যে বৈশিষ্ট্যগুলো রয়েছে: সরকারি ব্যাংক জবস, এনজিও জব, শিক্ষক নিয়োগ, সেলস মার্কেটিং, রেলওয়ে জবস, ডিফেন্স জব, বেসরকারি চাকরি। তো এই সকল নিয়োগ বিজ্ঞপ্তির পাশাপাশি তাছাড়াও কমিউনিটি ট্যাবে নিয়োগ বিজ্ঞপ্তির পরীক্ষার ফলাফলগুলা পোস্ট করা হয়ে থাকে, যার মাধ্যমে আপনারা খুব সহজেই পরীক্ষার ফলাফলগুলা জানতে পারবেন। এবং নিয়োগ বিজ্ঞপ্তির পরীক্ষার তারিখগুলো ভিডিওর মাধ্যমে তুলে ধরা হয়ে থাকে, যার মাধ্যমে আপনারা পরীক্ষার তারিখগুলো জানতে পারবেন। তো ভিউয়ার্স, এখন চলে যাচ্ছি মূল সার্কুলার পেজে, অর্থাৎ বাংলাদেশ রেলওয়ে যে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবে সেই নিয়োগ বিজ্ঞপ্তির সার্কুলার পেজে। তো ভিউয়ার্স, দেখতে পারছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার মহাপরিচালকের কার্যালয়, মার্কেটিং অ্যান্ড কর্পোরেট প্ল্যানিং বিভাগ, বাংলাদেশ রেলওয়ে, রেল ভবন, ঢাকা, 29 মার্চ 2022 তারিখে প্রকাশিত। দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি। বাংলাদেশ রেলওয়েতে নিম্নবর্ণিত রাজস্ব খাতভুক্ত স্থায়ী শূন্য পদ পূরণের নিমিত্তে আর কি শর্ত সাপেক্ষে বাংলাদেশি নাগরিকদের নিকট হতে নির্ধারিত ছকে অনলাইনের আবেদন আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ নির্ধারিত ছক রয়েছে অনলাইনে, সেই অনলাইনের মাধ্যমে আপনাদেরকে আবেদন করতে হবে। তো আবেদন করার জন্য যেটা দেখতে পাচ্ছেন যে শর্তাবলী রয়েছে, সেই শর্তাবলী অবশ্যই আপনাদেরকে অনুসরণ করতে হবে। প্রত্যেকটা শর্ত যদি একটি শর্ত ভঙ্গন হয় তাহলে আবেদনটি বাতিল হওয়ার সম্ভাবনা রয়েছে। সেজন্য শর্তাবলীগুলো অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো প্রথমেই শর্ত হচ্ছে যে পদের নাম ও বেতন স্কেল, যেটা 15 সাল অনুযায়ী বুকিং সহকারী গ্রেড হচ্ছে 2, 15 গ্রেড, এটার হচ্ছে 9,700 টাকা থেকে 23,490 টাকা বেতন হবে। পদের সংখ্যা 153 জন। বয়স সীমা 18 থেকে 30 বছর, অর্থাৎ 18 থেকে 30 বছর আর কি বয়স হলে আবেদন করতে পারবে। আর এটার জন্য শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম এইচএসসি সমমান পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার পরিচালনার দক্ষতা, অর্থাৎ এইচএসসি পাস থাকতে হবে এবং কম্পিউটার পরিচালনার দক্ষতা অবশ্যই থাকতে হবে। আর যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, অর্থাৎ সকল জেলার প্রার্থীগণ এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবে। তো দেখতে পাচ্ছেন প্রথমে আবেদন ফর্ম পূরণ, পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নে বর্ণিত শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। তো প্রার্থীর বয়স 1/4/2022 তারিখে অবশ্যই 18 থেকে 30 বছরের মধ্যে থাকতে হবে। বীর মুক্তিযোদ্ধা ও শহীদ বীর মুক্তিযোদ্ধার সন্তান ও শারীরিক প্রতিবন্ধীর ক্ষেত্রে সরকারি বিধি বিধান সর্বোচ্চ 32 বছর পর্যন্ত শিথিলযোগ্য। উল্লেখ্য যে বীর মুক্তিযোদ্ধা ও শহীদ বীর মুক্তিযোদ্ধাদের পুত্র কন্যাদের ক্ষেত্রে 30 বছর বয়স প্রমাণে অ্যাফিডভিট গ্রহণযোগ্য নয়। তো দেখতে পাচ্ছেন সরকারি আধা সরকারি স্বশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীদের অবশ্যই কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। চাকরিরত প্রার্থীদের সকল শর্ত পূরণ সাপেক্ষে আবেদন পূরণ সময় ডিপার্টমেন্ট ক্যান্ডিডেট এর ঘরে টিক চিহ্ন দিতে হবে। অন্যদের ক্ষেত্রে এই শর্ত প্রযোজ্য নয়। তবে সকল চাকরিরত প্রার্থীদেরকে মৌখিক পরীক্ষার সময় নিয়োগ কর্তৃপক্ষ কর্তৃক অনাপত্তি ছাড়পত্রের মূল কপি জমা দিতে হবে। নিয়োগের ক্ষেত্রে সরকার বিদ্যমান বিধি বিধান ও কোটা পদ্ধতি পরবর্তী সংক্রান্ত বিধিবিধান কোনো সংশোধন হলে তা অনুসরণ যোগ্য হবে। তো দেখতে পাচ্ছেন তারপরে মৌখিক পরীক্ষার সময় সকল সনদ মূল কপি সহ এক সেট সত্যায়িত কপি জমা দিতে হবে। পূরণকৃত অ্যাপ্লিকেশন ফর্মে সহ সত্যায়িত এক সেট ফটোকপি দাখিল করতে হবে। অর্থাৎ যে আবেদনটা করবেন, আবেদন করার পর যে অ্যাপ্লিকেশন কপিটা পাবেন সেটা এক সেট আর কি সত্যায়িত করতে হবে, সেই আর কি অ্যাপ্লিকেশন ফর্মটার কথা বলছে। তো
তো তারপরে এখানে আরও অনেক শর্ত রয়েছে, তো দেখতে পাচ্ছেন 9 নম্বরে দেখতে পাচ্ছেন প্রার্থীকে কোনো রেলওয়ে কর্মচারী পোষ্য অর্থ বাংলাদেশ রেলওয়ে স্থায়ী পদে ন্যূনতম 20 বছর চাকরি সম্পন্ন হয়েছে এরূপ কর্মরত অবসর ও জীবিত বা মৃত কর্মচারীর সন্তান বা বিধবা স্ত্রী বোঝাবে হলে আবেদনকারীর সাথে কর্মরত অবসরপ্রাপ্ত জীবিত বা মৃত সম্পর্কে উল্লেখপূর্বক নিয়ন্ত্রণকারী কর্মকর্তা কর্তৃক স্বাক্ষরিত ও বিভাগীয় প্রধানের প্রতি স্বাক্ষরিত প্রত্যয়নপত্র পোষ্য সংক্রান্ত প্রমাণক দাখিল করতে হবে। কর্তৃপক্ষের বিজ্ঞপ্তির উল্লেখিত পদসংখ্যা হ্রাস বৃদ্ধি ও বিজ্ঞপ্তি বাতিল ও সংশোধন করার অধিকার সংরক্ষণ করেন। তো অনেকে ভাবছেন যে নিয়োগ বিজ্ঞপ্তি 153 জন লোক নেবে, তো এটাতে এত কম লোক নেবে, তো এটাতে আবেদন করার দরকারই নেই, ঠিক আছে। কিন্তু এখানে কর্তৃপক্ষ যদি পরবর্তীতে অর্থাৎ 2-3 মাস পর কিংবা আর সার্কুলার অবস্থায় যদি পদের সংখ্যা বাড়িয়ে দেয়, তখন আপনারা পস্তাবেন। সেজন্য আপনাদেরকে বলবো আপনারা আবেদন করবেন, ঠিক আছে। তো এখানে যে পদের সংখ্যা সবসময় বৃদ্ধি পায়, কমে না, ঠিক আছে। পদের সংখ্যা কখনো কমায় না। আপনার প্রত্যেকটা সার্কুলারে আপনারা দেখছেন যে পদের সংখ্যা সবসময় বৃদ্ধি পায়, কমে না। তো ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যেটা প্রাইমারিতে 32,000 শিক্ষক নিয়োগের যে সিস্টেমটা ছিল, তো আরও পদের সংখ্যা বাড়িয়েছে, যেটা 45,000 করছে। তো ঠিক এটাতেও ঠিক এরকম পদের সংখ্যা বাড়তে পারে। সেজন্য তারা এখানে বলে দিয়েছে কর্তৃপক্ষ বিজ্ঞপ্তি উল্লেখিত পদের সংখ্যা হ্রাস বৃদ্ধি ও বিজ্ঞপ্তি বাতিল সংশোধন ও করার অধিকার সংরক্ষণ করেন। তো অনলাইন আবেদনপত্র যেটা করতে হবে, যেভাবে করতে হবে, তো পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে ইচ্ছুক প্রার্থীগণকে br.teletalk.com/bd ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করবেন। আবেদনের সময়সীমা নিম্নরূপ, অর্থাৎ অনলাইন আবেদন পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ 7 এপ্রিল 2022 সকাল 10টা। অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ 17 মে 2022 বিকেল 5টা। তো উক্ত সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইন আবেদনপত্র সাবমিট করার পর থেকে 72 ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিবেন। আর অনলাইন আবেদনপত্র প্রার্থীর রঙিন ছবি 300x300 পিক্সেল এবং স্বাক্ষর 300x80 পিক্সেল নির্ধারিত স্থানে আপলোড করবেন। ছবির সাইজ 100 এবং স্বাক্ষরের সাইজ 60 KB হতে হবে। তো অনলাইন আবেদনপত্র পূরণকৃত তথ্য যেহেতু পরবর্তী সকল কার্যক্রমে ব্যবহৃত হবে, সেহেতু অনলাইন আবেদনপত্র ও সাবমিট করার পূর্বে পূরণকৃত সকল তথ্য সঠিকতা সম্পর্কে শতভাগ নিশ্চিত হবেন। তো পরীক্ষার ফি কত টাকা সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর অনলাইন আবেদনপত্র সাবমিট করার পর যে একটা অ্যাপ্লিকেশন প্রিভিউ দেখাবে, সেই অ্যাপ্লিকেশন কপিটা অবশ্যই আপনারা রঙিন প্রিন্ট করে সংরক্ষণ করে রাখবেন। সাধারণত পরীক্ষা সংক্রান্ত সকল বিষয়ে এটা প্রয়োজন হতে পারে। তো 2টি SMS এর মাধ্যমে আপনারা যে টাকাটি প্রদান করবেন, দেখতে পাচ্ছেন 112 টাকা 72 ঘন্টার মধ্যে জমা দিবেন। অর্থাৎ আপনারা অ্যাপ্লিকেশন কপি পাওয়ার পর যদি আপনি টাকা না জমা দেন, অর্থাৎ ইউজার আইডি ব্যবহার না করতে, তাহলে আবেদন পত্রটি বাতিল হয়ে যাবে। সেজন্য আপনারা টাকাটি জমা দিয়ে দেবেন। তো টাকাটি কিভাবে জমা দিবেন সেই নির্দেশনাবলী অর্থাৎ দেওয়া রয়েছে, তো দেখতে পাচ্ছেন এই নির্দেশাবলী অনুসরণ করে আপনারা টাকাগুলো প্রদান করবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল মূলত এ পর্যন্তই। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অল জব নিউজ বাংলাদেশ এই চ্যানেলের সঙ্গে থাকবেন প্রতিদিনের চাকরির আপডেট প্রতিদিন সবার আগে পেতে। তো পরবর্তী ভিডিওটিতে আবার নতুন কোনো সার্কুলার নিয়ে আবার হাজির হব। আল্লাহ হাফেজ।